এটা মোস্ট অফ দ্য প্রবলেম হচ্ছে মেকানিক্যাল প্রবলেমে কোনো ওষুধ তেমন একটা কাজ করবে না। কেন কাজ করবে না? আসলে করবেই না, এরকম আপনার খালি ফাইলই বাড়বে। এই ভাইয়ের ফাইলগুলো দেখেন, এইভাবে একের পর এক ফাইল বাড়তেই আছে, বাট নো সলিউশন। তার কারণ কি? তার মেকানিক্যাল ডিসফাংশন। এবং সবাই মনে করে যে কোমর ব্যথা হয়েছে শুধু কোমরে ট্রিটমেন্ট দেবো, ব্যাপারটা কিন্তু এরকম না। টোটাল বডির প্রত্যেকটা অর্গানের সাথে একে অপরের সাথে রিলেশন আছে। আপনি একটা ট্রিটমেন্ট দিতে গেলে মাস্ট বি আপনি মেনটেন ইউর রিলেশন অফ দ্য অর্গান, মানে প্রত্যেকটা অর্গানের সাথে যে রিলেশনটা আছে এই রিলেশনটা আপনাকে মেনটেন করতে হবে এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট দিতে হবে। আপনি ঘাড়ে ব্যথা শুধু ঘাড়ে ট্রিটমেন্ট করলেন, ব্যাপারটা কিন্তু এরকম না। মানে অনেকে আবার থেরাপি মনে করে কি, গেল একটু ট্রাকশান দিল, একটু হিট দিল, একটু কাঁপাকাঁপি করলো, এটা ফিজিওথেরাপি। ব্যাপারটা এরকম না। হ্যাঁ, ছাড়েন। ওকে, ছাড়েন, নিঃশ্বাস ছাড়েন। ওকে, ছাড়েন। ওকে, ছেড়ে দেন। এমনি হয়ে যাচ্ছে। হ্যাঁ, ছেড়ে দেন। কন্ট্যাক্ট করলে হবে না। হ্যাঁ, ধরেন, নিঃশ্বাস ছাড়েন, আবার দম বন্ধ করলেন, ছাড়েন, আবার। কেন দম বন্ধ করছেন? এখন দেখেন আরাম হয়ে গেছে। হাত মুভমেন্ট করে দেখেন, মাথা ব্যথা একদমই নাই, পিঠে ব্যথাগুলো গান। তো এই হচ্ছে অবস্থা যে আপনার প্রপার ডায়াগনোসিস। অনেকে আবার বলে থাকেন ফিজিওথেরাপিস্টরা কি ডায়াগনোসিস করবে। ফিজিওথেরাপিস্টরা ফিজিক্যাল যে ডায়াগনোসিস করতে পারবে, ইনশাল্লাহ অনেক ভালো ডায়াগনোসিস করতে পারে এবং এক কাঙ্ক্ষিত একটা ট্রিটমেন্ট দেওয়ার সক্ষমতা রাখে। তো থ্যাংক ইউ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভাই কেমন লাগলো? আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। হ্যাঁ, আপনি একটু হ্যাঁ, আপনি কিছু বলেন। আমি দীর্ঘদিন যাবৎ মাথা ব্যথায় ভুগছিলাম। বিভিন্ন ডাক্তার দেখানোর পরে ডিপ্রেশনের ওষুধ দেয়, কেউ বলে সাইনোসাইটিস, সর্দি জমে আছে, কেউ বলে মাইগ্রেন। তো অনেক ওষুধ খাওয়ার পরে কোনো হয় না। নাকের অপারেশন করতে বলে, অপারেশনও করি। এরপরে আমি এতটাই ডিপ্রেশনে পড়ে গেছি যে এখন লাস্ট ইন্ডিয়া যাওয়ার জন্য আমি একটা প্রস্তুতি নিচ্ছিলাম। এর মধ্যে ভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছিল একদিন, আজকে সশরীরে আসছি। এসে তো আলহামদুলিল্লাহ ভাই আমাকে আশ্বস্ত করলো এবং এই তো মোটামুটি কতক্ষণ দিলাম ট্রিটমেন্ট? মোটামুটি 30 মিনিট কিংবা 30 মিনিট হয়েছে, হয়নি 20 মিনিট। এর মধ্যে আমি আলহামদুলিল্লাহ আমার বডিতে অনেক রিল্যাক্স চলে আসছে এবং ভাই বলছে যে আপনি এভাবে কন্টিনিউ করলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আমিও আল্লাহর কাছে করি যে আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়। ভাইয়ের তত্ত্বাবধানে আমি ঠিকঠাক করবো ইনশাল্লাহ। ভাই কিছু বলবেন? আসেন, বলো। আচ্ছা, ওকে, থ্যাংক ইউ। ইনশাল্লাহ দেখা হবে আর কোনো ভিডিওতে। ওকে, থ্যাংক ইউ।